আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো চিকেন কোরমা। তাই আমার লাগবে, আমি এখানে একটা আস্ত মুরগিকে ঘরের রেগুলার কাট করে কেটে নিয়েছি। আমি এখানে ব্রয়লার চিকেন ইউজ করছি। আমার আরও লাগবে 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা, আর লাগবে 1 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে র্যাম্বোর একটা লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধও ইউজ করতে পারেন। আমি এখানে একটা নর্মাল কাউ মিল্কও নিয়ে নিয়েছি ফুল ক্রিম। আর লাগবে 1 কাপ তেল। আমি এখানে একটা মশলা তৈরি করব, এর জন্য আমার লাগবে অর্ধেক জায়ফল, গোলমরিচ, শাহি জিরা আর 2 ধরনের কিশমিশ নিয়েছি, আর আমি কিছু বাদাম নিয়েছি। আর লাগবে 3 টেবিল চামচ ন্যাচারাল ইয়োগার্ট। আর লাগবে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া আর 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। আমি প্রথমে চুলায় একটা প্যান গরম করতে দিয়ে দিব। তারপর আমি ঘি আর 2 টেবিল চামচ ঘি আর হাফ কাপ তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি 1 কাপ পেঁয়াজ আর 2টা তেজপাতা, 1 টুকরো দারচিনি, 2টা এলাচ দিয়ে দিব। সব কিছু দিয়ে হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ, রসুন বাটা 1.5 চা চামচ আর আদা বাটা 1.5 চা চামচ দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার সব মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে যে বাদাম আর ইয়োগার্ট দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। ওটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার উপরে তেল বেশি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার গ্রেভিটা কষানো ভালো করে হয়ে গেছে। এবার আমি সব মাংসগুলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব। ভালো করে নেড়ে ছেড়ে এবার এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিব। অবশ্যই কাঁচামরিচটা ইউজ করবেন। তারপর ঢাকা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আমার মাংসগুলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে যে র্যাম্বো লিকুইড মিল্কটা রেখেছিলাম ওটা দিয়ে দিব, আর যে নর্মাল কাউ মিল্কটা রেখেছিলাম ওটাও দিয়ে দিব হাফ কাপ। ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। 20 মিনিট পর আমাদের মাংসগুলো পুরোপুরি হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এর উপর পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাথে সাথে ঢাকা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য এভাবে রেখে দিতে হবে। 10 মিনিট পর মাশাআল্লাহ আমাদের মাংসগুলো পুরোপুরি রেডি। খেয়ে বুঝে নিন কতটা স্বাদ হয়েছে। রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।